আপনাদের জানা আছে কিনা জানি না, মাছের মাথাগুলো ভেজে নিয়ে সেই তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ রসুন বাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর অল্প জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা সেদ্ধ করা মুগ ডাল আর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামানোর আগে স্বাদমতো লবণ, গুঁড়ো শাহি গরম মশলা আর ঘি ছড়িয়ে নামালে সেটা ভোজবাড়ির মাছের মাথা দেওয়া মুগ ডালের মতোই অপূর্ব লাগে খেতে। এইভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগলো, আমায় কমেন্ট করে জানাবেন। টাটা।